হ্যালো গাইস, কেমন আছেন সবাই? গাইস, টিকটকে কিন্তু নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। সেটি হচ্ছে আপনি যখন প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করতে যাচ্ছেন, ভিডিও আপলোড করতে যায় আপনি যখন হচ্ছে আপনার ফেভারিট সংগুলো অ্যাড করতে যাচ্ছেন বা মিউজিক যখন যেই গানই হোক না কেন, ফেভারিট গানগুলো আপনারা অনেকে আছেন অ্যাড করে রাখেন, তো ওখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওতে হচ্ছে মানে ফেভারিট সং অ্যাড করতে যাচ্ছেন, কিন্তু ওখানে ফেভারিট সংগুলো শো করতেছে না। সো আজকে ভিডিও থেকে হচ্ছে আমরা এই প্রবলেমটা ফিক্স করব। যেরকম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে দেখতে পাচ্ছেন, এরকম প্রবলেম কিন্তু দেখা যাচ্ছে। এই প্রবলেমের সমস্যার সমাধানটা আমরা করে ফেলবো। তো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। অলরাইট গাইস, এই সমস্যাটা আমরা ফিক্স করব, সমাধান করব। তো প্রথমে আপনাদেরকে দেখাই কিরকম অপশন আসতেছে। যখন আমরা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি, করার পর এরকম একটা অপশন দেখা যাচ্ছে। এরপর আমরা যখন হচ্ছে প্লাস আইকনে ক্লিক করতেছি, নিচে প্লাস আইকন, সো গাইস এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, করার পর এরকম অপশন আসবে। এরপর আপনি কি করতেছেন, এখান থেকে একটা ভিডিও শুট করে নিচ্ছেন। সো আমি দেখানোর ক্ষেত্রে আপলোডের ক্ষেত্রে এখান থেকে আমি একটা ভিডিও চুজ করলাম। করার পর আপনি যখন হচ্ছে এখান থেকে উপরে যে অপশনটা অ্যাড সাউন্ড, যে অপশনটা গাইস, এখান থেকে আপনারা অনেক সময় সাউন্ড বা মিউজিক অ্যাড করতে চান, মানে এখানে ক্লিক করেন। করার পর আপনার ফেভারিটে হচ্ছে সাউন্ডটা আর কি বাছাই রাখেন, মানে ওই গানটা হচ্ছে আপনি ফেভারিটে অ্যাড করে রাখেন। তো এখান থেকে ধরেন আমি ফেভারিটে চলে যাচ্ছি, তো ফেভারিটে চলে গেলাম। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু একটা লেখা চলে আসতেছে, এটা হচ্ছে নো ফেভারিট ওয়াইট, মানে এরকম কিন্তু একটা লেখা কিন্তু চলে আসতেছে, নো ফেভারিটস ওয়াইট। সো এরকম একটা লেখা চলে আসতেছে, মানে এখানে কিন্তু আমরা ফেভারিটে অলরেডি অ্যাড করে রাখছি, বাট শো করতেছে না। এটা কিন্তু একটা প্রবলেম। সো এই প্রবলেমটা হচ্ছে আমি আপনাদের সামনে হচ্ছে সলভ করব। সো গাইস, অবশ্যই লাইক করবেন, লাইক করলে কিন্তু আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা গাইস এটা কিন্তু বেড়ে যায়। অবশ্যই গাইস লাইকটা মাস্ট বি করে দিবেন। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি, আপনি এখান থেকে ব্যাগে চলে যান এবং আমি আপনাদেরকে যেভাবে দেখাবো এভাবে আপনারা ফলো করেন। তো এখান থেকে আপনি আপনার প্রোফাইলে চলে আসুন। প্রোফাইলে চলে আসার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, উপরে দেখতে পারবেন হচ্ছে থ্রি ডটের একটা অপশন, মানে ডান পাশে একদম উপরে। সো গাইস এখান থেকে কি করবেন, একদম উপরে যে থ্রি ডটস দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে গাইস। এরপর আপনি কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে কিন্তু একটা অপশন গাইস। এখান থেকে আপনি কি করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। আমি এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করছি। করার পরে কিন্তু হচ্ছে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন গাইস। এখান থেকে আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু অ্যাকাউন্টের একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস। এখান থেকে অ্যাকাউন্ট অপশন একটা ক্লিক করে দিব। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করছি। করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন গাইস। এখান থেকে আপনি কি করবেন, সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। আপনার অ্যাকাউন্টটা হচ্ছে বিজনেসে কনভার্ট করা আছে, ওটাকে সুইচ করে আপনাকে পার্সোনালি করতে হবে। তাহলেই কিন্তু হচ্ছে আপনার এই সমস্যাটা এটা কিন্তু হচ্ছে ফিক্স হয়ে যাবে, আর সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এখন আপনারা অনেকেই কিন্তু বলবেন যে ভাই আমি এই পার্সোনাল অ্যাকাউন্ট করলে কি ভিডিও ভাইরাল হবে? অবশ্যই ভাই, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। সো আপনি কি করবেন, এখান থেকে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে সুইচ অ্যানালাইজ যে অপশনটা, তো এটাতে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু সুইচ পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট হয়ে গেছে। এরপর এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে যাওয়ার পর আমি এখান থেকে আবার প্লাস আইকনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাই যে সমস্যার সমাধানটা হয়েছে কিনা। সো এই জন্য হচ্ছে প্লাস আইকনে ক্লিক করলাম। করার পর এরকম অপশন চলে আসছে। এরপর আবারও এই সেম যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়েছিলাম ওইটা নিলাম। তো নেওয়ার পরে এখান থেকে হচ্ছে অ্যাড সাউন্ডের যে অপশনটা গেছে, এখান থেকে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করছি। করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিকমেন্ডেড শো করতেছে এবং ফেভারিটে চলে যাচ্ছি। তো ফেভারিটে চলে যাওয়ার পর আমি কিন্তু দুইটা ফেভারিটে রাখছিলাম। সো এইটা কিন্তু হচ্ছে এখানে চলে আসছে। এই যে গাইস দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন ফেভারিটে কিন্তু চলে আসছে। আমি হচ্ছে অরিজিনাল সাউন্ডটা অফ করে দিচ্ছি এবং এখান থেকে এই যে এই সাউন্ডটা আমি দিলাম। তো এখান থেকে সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি। কিন্তু আমার মতো is that not possible? গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমরা ফেভারিটের যে সাউন্ডটা সেটা কিন্তু চলে আসে এবং এখান থেকে কিন্তু আমরা অ্যাড করে নিতে পারবো। তো এখান থেকে ডান করে দিলাম, দিলেই কিন্তু হচ্ছে এই যে ফেভারিট যে অডিওটা সেটা কিন্তু মানে এখানে অ্যাড হয়ে যাবে। সো অনেকেরই কিন্তু এই ধরনের একটা প্রবলেম যে ফেভারিট সাউন্ড কিন্তু শো করতেছে না টিকটকের ভিতর যখন আপলোড করতে যাচ্ছেন। আশা করি গাইস আপনাদেরকে আমি শিখাইতে পারছি গাইস এই প্রবলেমটা আপনি কিভাবে ফিক্স করবেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আশা করি এই ভিডিওটা প্রত্যেকেরই কাজে দেবে এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো গাইস এখানেই ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।